Hey guys, আসসালামু আলাইকুম। ফিরে এলাম তোমাদের কাছে নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো গাইস রয়েছে একটি খুবই সুন্দর মনোমুগ্ধকর পরিবেশের মধ্যে, আর এখানে রয়েছে আমার বেশ কিছু টয় ভেহিকলস। আর এখানে দেখতে পাচ্ছ রয়েছে একটি রেড কালারের বাস্কেট। এটি হচ্ছে আজকে আমার কালেক্টিং বাস্কেট। তো এটি নিয়ে আজকে চলে যাই আমার টয়গুলোকে কালেক্ট করতে আর তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দেই। দেখো গাইস, এখানে কিন্তু রয়েছে আমার ফার্স্ট ভেহিকলটি, যেটি হচ্ছে একটি বুলেট ট্রেন। দেখো কত সুন্দর, ওয়াও, খুবই ইমপ্রেসিভ এবং খুবই দারুণ, খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর একটি ভেহিকল। দেখো, হাই স্পিড ট্রেন বা বুলেট ট্রেন, খুবই চমৎকার। তো চলো এটিকে রেখে দিচ্ছি। একটি প্লাস্টিকের টয় আমি পেয়েছি। তো এরপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছ রয়েছে একটি এয়ার ভেহিকল, এয়ারপ্লেন বা ফাইটার জেট। ওয়াও, একটি ক্লাসিক্যাল ফাইটার জেট গাইস। দেখো, এটি কিন্তু একটি মেটালের টয় এবং খুবই সুন্দর, খুবই দারুণ। দেখো এর ডিজাইন, এর কালার, এর কোয়ালিটি খুবই সুন্দর এবং খুবই ভালো মানের। তো গাইস দেখো, ওহো, খুবই দারুণ। তো চলো এটিকেও রেখে দিচ্ছি। একটি ফাইটার জেট আমি এখানে পেয়েছি। এরপরে গ্যাস দেখো, এদিকটাতে দেখতে পেয়েছি আমি আরো একটি টয়, যেটি হচ্ছে একটি ট্যাঙ্ক ট্রাক। দেখো, ওয়াও, এটি মেটাল এবং প্লাস্টিকের কম্বিনেশনে তৈরি করা হয়েছে আর যথেষ্ট রিয়েল ভাইব দেওয়ার চেষ্টা করা হয়েছে এটিকে। দেখো, ওয়াও, খুবই সুন্দর একটি ট্যাঙ্ক ট্রাক। তো চলো এটিকে রেখে দিচ্ছি এদিকটাতে আমার এই বাস্কেটের মধ্যে। আর এবার দেখবো, ইয়েস, ওয়াও গ্যাস, দেখো এখানে রয়েছে একটি পুলিশ কার, একটি স্পোর্টস লুকিং পুলিশ কার, হাই স্পিড পুলিশ কার বলা যায় এটিকে। যথেষ্ট সুন্দর এবং যথেষ্ট কালারফুল, খুবই সুন্দর একটি কালার। দেখো, ব্লু, ওয়াও, একটি প্লাস্টিকের টয়, যথেষ্ট কোয়ালিটিফুল। এবার চলো এটিকে নিয়ে নিলাম আমার বাস্কেটের মধ্যে। এবার দেখবো এদিকটাতে কিছু রয়েছে কি না। ইয়েস, দেখো গাইস, এখানে রয়েছে আরো একটি টয়, যেটি হচ্ছে একটি ডাম্প ট্রাক। খুবই সুন্দর একটি ডাম্প ট্রাক। দেখো, খুবই কালারফুল, হোয়াইটের সাথে রেড কালার কম্বিনেশন। এখানে দেখতে পাচ্ছ রয়েছে গ্রে কালার। তো গ্যাস খুবই কোয়ালিটিফুল, হেভি কোয়ালিটির প্লাস্টিক দ্বারা এটিকে তৈরি করা হয়েছে। তো চলো এটিকে বাস্কেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখো কতগুলো ভেহিকেল অলরেডি হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি দেখে ফেলেছি আরও একটি টয়, যেটি হচ্ছে আরও একটি ফাইটার জেট MiG 29। ওয়াও, খুবই সুন্দর এবং খুবই দারুণ একটি MiG 29 গ্যাস। দেখো, ইয়েলো কালার। আর এখানে দেখতে পাচ্ছি একটি বাটন। তো এটি শুধু দেওয়া হয়েছে, এটির মধ্যে কিছু নেই। তো দেখো কত সুন্দর, কতটা কোয়ালিটিফুল, ওয়াও। ওহো, অসাম গ্যাস, খুবই ভালো লাগে আমাকে এভাবে প্লেনগুলো উড়াতে। আর গ্যাস আমি কিন্তু অলরেডি এদিকটাতে দেখে ফেলেছিলাম আরও একটি টয়, আর এটি হচ্ছে আরও একটি পুলিশ ভেহিকেল। এটিও কিন্তু খুবই লাক্সারি কার। দেখো, ওয়াও, খুবই দারুণ, খুবই সুন্দর, খুবই হেভি মডেলের একটি পুলিশ ভেহিকেল, পুলিশ কার, গ্রিন কালার। আর যদিও এটির কোয়ালিটিটা বলতে গেলে একটু লো কোয়ালিটির, বাট এর লুক দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এটি একটি হেভি কোয়ালিটির একটি টয় কার। তো চলো এটিকে রেখে দিচ্ছি বাস্কেটের মধ্যে। এবার দেখবো এই এরিয়াটার মধ্যে কিছু দেখা যাচ্ছে কিনা। গাইস, ইয়েস, আমি কিন্তু এখানে পেয়ে গিয়েছি আরও একটি টয়, যেটি হচ্ছে একটি ফায়ার রেস্কিউ ভেহিকেলের ফায়ার অ্যাম্বুলেন্স। ওয়াও, একটি ইমার্জেন্সি ভেহিকেল অ্যাম্বুলেন্স।
এখানে আমি পেয়েছি। দেখো কত সুন্দর, কতটা কোয়ালিটিফুল, কতটা দারুণ, ওয়াও। তো চলো এটিকে নিয়ে নিলাম, এবার দেখবো। ইয়েস গাইস, দেখো ওয়াও, কতটা সুন্দর একটি পজিশনে রয়েছে এই টয়টি, যেটি হচ্ছে একটি হেলিকপ্টার। খুবই চমৎকার একটি হেলিকপ্টার, খুবই সুন্দর কালার কম্বিনেশন। দেখো হোয়াইটের সাথে অরেঞ্জ কালার কম্বিনেশন, ডিপ অরেঞ্জ, যার ফলে এটিকে রেড কালার মনে হচ্ছে, বা এটি রেড কালার বলা যায় কিন্তু গাইস। দেখো ওয়াও, খুব সুন্দর একটি হেলিকপ্টার। তো এবার দেখবো আমরা এদিকটাতে আর কিছু রয়েছে কিনা। দেখো কত সুন্দর একটি পরিবেশ, কতটা দারুণ একটি জায়গা, আর এই জায়গাতে কত সুন্দর সুন্দর ভেহিকেল পেয়ে যাচ্ছি গাইস। দেখো এখানে কিন্তু পেয়ে গেছি আমি আরো একটি পুলিশ ভেহিকেল গাইস। দেখো কতটা সুন্দর একটি পুলিশ ভেহিকেল, রেড কালার, লাইট রেড এটি। দেখো কতটা সুন্দর একটি এসইউভি পুলিশ কার। তো গাইস, যে সুন্দর ওয়েদার আর যে সুন্দর পরিবেশ, এর মধ্যে কত সুন্দর সুন্দর ভেহিকেল পেয়ে যাচ্ছি। এর জন্য প্লিজ তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটিকে জলদি লাইক করে দাও। আর দেখো এখানে কিন্তু পেয়ে গিয়েছি আমি আরও একটি এয়ার ভেহিকেল, যেটি হচ্ছে একটি এয়ারপ্লেন। ওয়াও গাইস, দেখো কত সুন্দর এবং কতটা কোয়ালিটিফুল, একটি রিয়েল প্লেনের মতন দেখতে। দেখো ওয়াও, যথেষ্ট সুন্দর। তো চলো এবার এটিকেও একটু উড়িয়ে দেখবো। ওহো গ্যাস, খুবই সুন্দর লাগছে আমার। তো দেখো কত সুন্দর একটি এয়ারপ্লেন। তো চলো এটিকে রেখে দিচ্ছি আমার বাস্কেটের মধ্যে। দেখা যাক এদিকটাতে আর কি রয়েছে। দেখা যাচ্ছে না কিছু গ্যাস। আমি কিন্তু এদিকটাতে দেখতে পেরেছি আরও একটি টয়, আর এটিও কিন্তু একটি পুলিশ ভেহিকেল গ্যাস। দেখো এটি আগে একটি পেয়েছিলাম গ্রিন কালারের, সেটিরই সেম রেড কালার ভার্সন বা রেড ভার্সন। দেখো সেম কালার, সেম ডিজাইন, সেম লুক, শুধু কালারের ডিফারেন্ট। তো গ্যাস দেখো একটি পুলিশ ভেহিকেল। তো অনেকগুলো ইমার্জেন্সি ভেহিকেল বা পুলিশ ভেহিকেল আমি এখানে পেয়েছি। তো গ্যাস এবার দেখবো পরবর্তী ভেহিকেলটি কি হতে চলেছে। ইয়েস গ্যাস, দেখো এখানে কিন্তু পেয়ে গিয়েছি আমি আরও একটি টয়, যেটি হচ্ছে একটি বুলেট ট্রেন। খুবই দারুণ, দেখো কতটা সুন্দর, পিঙ্ক কালার, এর সাথে এখানে দেখতে পাচ্ছ ব্লু কালার কম্বিনেশন রয়েছে, খুবই সুন্দর লাগছে। এখানেও একটি বাটন রয়েছে। তো চলো এটিকে এবার চালিয়ে দেখবো। তো গ্যাস এটি অন করাই রয়েছে, বাট এটি চলছে না। তো দেখো ওয়াও, এটি চলে গিয়েছে। ওয়াও, খুবই সুন্দর একটি বুলেট ট্রেন গাইস। দেখো তো এটিকে এখানে রেখে দিচ্ছি। আর গ্যাস আমি কিন্তু এখানে দেখে ফেলেছি আরও একটি বাস্কেট। তো চলো এই বাস্কেটটিকেও নিয়ে নেই। তো এটি হচ্ছে আমার আরও একটি কালেক্টিং বাস্কেট। দেখো ওই বাস্কেটটি কিন্তু অলরেডি ফুল হয়ে গেছে। তো এই এরিয়ার মধ্যে আরও কিছু ভেহিকেল রয়েছে, সেগুলোকে এখন দেখবো। ইয়েস, দেখো আমার সামনেই রয়েছিল এখানে। ওয়াও, কত সুন্দর একটি ইয়ামাহা এক্সএল মোটর বাইক। দেখো কতটা সুন্দর, ইয়াবা কালার, এখানে রয়েছে স্কাই ব্লু, এখানে রয়েছে রেড, হোয়াইট, খুবই দারুণ, খুবই সুন্দর। আর গ্যাস দেখো এটি কিন্তু একটি অফ রোড ভেহিকেল, এটি অফ রোডে চলার জন্য বেশ উপযোগী একটি মোটর বাইক। তো চলো এটিকে রেখে দিচ্ছি আমার বাস্কেটের মধ্যে। এবার চলে যাব আমরা এদিকটাতে। ইয়েস, এখানে কিন্তু দেখা যাচ্ছে গাইস, ওয়াও, একটি ডাবল ডেকার বাস, গ্রিন কালারের একটি ডাবল ডেকার বাস। এই গ্রিন বা সবুজের মধ্যে পেয়েছি আমি একটি সবুজ ভেহিকেল বা গ্রিন ভেহিকেল। দেখো কতটা সুন্দর, কতটা দারুণ। ওয়াও, একটি ডাবল ডেকার বাস, খুবই কোয়ালিটিফুল।
ওয়াও, যথেষ্ট সুন্দর একটি রুফ প্লেস ডাবল ডেকার বাস গাইস, দেখো। তো চলো এবার যাব আমরা এদিকটাতে। গ্যাস দেখো, ওয়াও, এখানে কিন্তু পেয়ে গিয়েছি আমি একটি ট্যাঙ্ক ট্রাক, যথেষ্ট সুন্দর এবং যথেষ্ট কোয়ালিটিফুল একটি বিগ সাইজের একটি ট্যাঙ্ক ট্রাক। দেখো কি রিয়েল ভাব দেওয়া রয়েছে এতে, ব্লু কালারের সাথে হোয়াইট কালার কম্বিনেশন। এর হুইলগুলো দেখো কতটা সুন্দর এবং এর ডিজাইনগুলো দেখো কতটা কোয়ালিটিফুল। তো গাইস দেখো, বলতে বলতে অনেকগুলো টয় পেয়ে গিয়েছি আর আমার এই বাস্কেটটিও কিন্তু ভরে গিয়েছে। তো গাইস এই ছিল আজকে আমার ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে পরবর্তী আরও একটি সুন্দর একটি জায়গাতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।